আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাবো কিভাবে রাইস কুকার ঠিক করতে হয়। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি রাইস কুকারকে আপনাদের দেখাবো কি সমস্যা হয়েছে এবং কিভাবে ঠিক করতে হয়। আমার কাছে দেখতে পাচ্ছেন একটি মাল্টিপ্লাগটি অন করে দিলাম। এই রাইস কুকারের যে 2 পিন কট, এই কটটি লাগিয়ে দিলাম। লাগানোর পর দেখতেছেন রাইস কুকার এখানে কোনো আলো জ্বলতেছে না, এখানে কুকিংও হচ্ছে না, ওয়ার্মও হচ্ছে না। রাইস কুকারের ভিতরে সমস্যা হয়েছে, সেই সমস্যাটি দেখতে হবে। এবার রাইস কুকারের কর্ডটি লাগিয়ে চেক করে দেখব কোন জায়গায় কি সমস্যা হয়েছে। রাইস কুকারের কর্ডটি লাগিয়ে দিলাম। এবার লাগিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন টেস্টার দিয়ে এখানে মেন লাইনে কারেন্ট আছে, অর্থাৎ এখানেও কারেন্ট আছে। দেখতে পাচ্ছেন এখানেও কারেন্ট আছে, অর্থাৎ এখানেও কারেন্ট আছে। দেখতে পাচ্ছেন রাইস কুকারটির পিছন অংশ খুলে ফেলছি। এখন রাইস কুকারের কট লাগিয়ে চেক করতে হবে কোথায় কি সমস্যা। রাইস কুকারের কটটি লাগিয়ে দিলাম। এখন দেখি কি সমস্যা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে লাইন আছে, এখানে লাইন আছে, এখানেও লাইন আছে। এর ভিতরে এখন এইটি খুলে দেখতে হবে এর ভিতরে কি সমস্যা হয়েছে। প্রবাহিত হতে পারছিল না। এখন এটি কেটে দিয়ে এখন হচ্ছে এই জায়গায় একবারে জুড়াই দিয়ে দিলাম। এখন এটি এভাবে লাগিয়ে দিচ্ছি। এখন রাইস কুকারের লাইনটি দিয়ে আপনাদেরকে দেখাবো যে কুক, অর্থাৎ রান্না হচ্ছে। দেখতে পাচ্ছেন রাইস কুকারের বাটিটি দিয়ে দিছি।